আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা বালা নি আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা টাইটল দেখে বুঝতে পাররা আমি কিতা বানাইরাম, মালাই চা বানাইরাম। আর এটা বানাইতে হইলে ফ্রেশ মিল্ক লাগবো, ছোটো একটা হান্ডি লাগবো। তো দেখতে পারছেন আমি ফ্রেশ মিল্ক অ্যাড করে লাইছি হান্ডির মাঝে। ওখান দিলাম এলাইচ, ওখান দিলাম 1 কাপ। যদি বানাইতে চান 2টা চার পাতা দিলে হইব। আর আপনারা যেলাখান যতজন মানুষের লাগি বানাইতে চান ওলাখান মানুষের বুঝি আপনারা কি সপ্তাহ দিবা। তো আমি এখানে কিতা দিছি, ফ্রেশ মিল্ক দিছি, 4টা এলাচ দিছি, 2টা চার পাতা দিছি, আর 1 টিস্পুন ওলাখান সুগার অ্যাড করছি মনে হয়। আর করিয়ে দেখতে পারা ওলাখান লাড়রাম। আসলে ইসা খাইতে যেলাখান মজা আর দেখতে ওলাখান যে সুন্দর একটা কালার হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন গরম মাঝে। আমি তো ট্রাই করছি আর আমার কাছে যে মজা লাগছে। সকল সময় তো আর খাওয়া যায় না, আর সকল সময় ইলাখান অত আতর মাঝে টাইম থাকে না, জানে ওলাখান শান্তি মতো বইয়া আপনি বানাইবা বাদে বইয়া খাইতে পারবা। তো মালাইসা খাইতে হইলে আপনারা তোরা কষ্ট করতে হইবা, সকলটা দিয়া একবারে নাইস করে আপনারা বানাইতে হইবা, মজা হইতে হইব সকলটা। এই বাইদে আমি দেখরা একটা পরোটা একটা করলাম, যেনে মর্নিং যেগুলা খাইতাম তে আর ব্রেকফাস্ট রেডি করে লাইলাম একলগে একলা সপ্তাহ খাই দিলাম আর কি। তো আমার মনে হয়েছে আমার মনে হয়েছে তে আমি একটা ট্রাই করিয়া দেখি। খাইছিলাম তো বাংলাদেশে থাকতে সব গিয়া, তো দেখি ওলাখান হয়নি। আসলে সেম হয়ে গেছে, আমার কাছে অত ডিফারেন্ট লাগছে না, সেম লাগছে। আমি জানি না আরও কিছু তারা কিবা আর্ট করেন। ও ঠিক আছে, আমরা যদি গরুর মাঝে ওলাখান সকলটা থাকে না নিয়ে যত জিনিস বানাই তাই ইজি হইব। আর ইউকের মাঝে সপ্তাহ সকলের গরু এটা সপ্তাহ থাকে, তার কিছু নিউ কোনটা নাই। তারপরেও আমি যেগুলা ইউটিউবিং করলাম ভিডিওটা দেওয়া লাগেতে আমি হইতে আর আপনার লগে শেয়ারও করে লাইলাম। আর আমার যেগুলা জানে খৈর মালাই চা খাইতাম তার এখোলাই খাইলাম, 1 খামে 2 খাম হয়ে গেল আর কি। তো দেখতে পারা কি যে সুন্দর একটা কালার বাড়াইছে। আপনারা মনে রাখবা 1 কাপ চা বানাইতে হইলে 2টা চার পাতা দিতে হইবা। তো আপনারা দেখছেন তো আমি কিলাখান বানাইছি, তো ওলাখান বুঝে নিবা গিয়ে ওলাখান বানাই লাইবা কি। তো ট্রাই করে দেখতে পারবা। দেখলে আপনারা যদি বানাইন তো আমার কমেন্ট বক্সে কমেন্টস করে জানাইবা আপনারা ওলাখান বানাইয়া খাইছেন নি বা খাইরানি। আর আর যদি আমার ভিডিও দেখে বানাইন তো আমার ওই কমেন্টস করে জানাইবা। ওখানে আমি ডালমো একটা জোর মাঝে ডালিয়া আমি আপনারা দেখাইমো। তো কিলাখান লাগছে আমার মালাই চা বানানি। আর খাবাইতাম তো পারলাম না আপনারা ট্রাই করে লাইবা। আমার দেখা গেছে মলাখান আপনারা গরো বানাইতাম। আসলে কালার দেখা যে সুন্দর হয়েছে, যে নাইস একটা কালার বাড়াইছে। তো লাস্টে দিয়ে আমি আরও পাউডার মিল্ক অ্যাড করবো, ওটা আপনার লগে শেয়ার করবো। তো আপনার কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবা না। আর যারা নিউ হয়ে জয়েন হয়েছেন তারা মনে করে সাবস্ক্রাইব করে যাইবে, খালি ভিডিও দেখলে তো হইতো নাই। আর যারা আছেন আমার লগে তারা থ্যাংক ইউ সো মাচ, তারা আমার লগে থাকবার লাগি সকল লাগি অনেক অনেক ভালোবাসা আন্দোয়া রইল। আর আজকের মতো এখনও বিদায় লইলাই। সকল ভালো থাকবা, খুশি থাকবা, হ্যাপি থাকবা, আমরা লাগি দেওয়া করবা। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। कभी छोड़ तेरे उत्ते मरदा प्यार तेनू करदा मिलेगा तुझे ना कोई और पानी